face two types of cost mostly, implicit and explicit. And then we say implicit plus explicit costs make the economic costs. So if you have implicit cost is what? Which are not paid in cash. Explicit is if we pay cash. For example, for production you need few inputs. Like produce potato, you need to have seed, land, labor, other fertilizer, etc. So sometimes we pay for some items. If I don't have or if I don't own the item, so I need to pay. In some other cases, I don't need to pay. For example, if you own the land, if you have family labor, if you have the seeds, you are not paying. So it doesn't mean that it will not be the part of the cost. So this is called implicit cost if you don't pay, because you already have the input. But in economics, you have to include this cost. Also, you have the explicit cost. For some items, you need to pay. You are paying in cash. So if you pay, that will be different. That is explicit cost. So all of the costs, some costs are paid in cash and some, for some items we don't pay, we just engage the items. So any item we engage in production is called this is the part of the production cost in economic sense. So economic cost includes everything. So we already covered all these things. So how economic costs are formed and how we identify the implicit cost and explicit cost. So today we'll try to see different measures of cost. Different measures. For example, if you have, if you produce one unit, so suppose your total cost is 500. Total cost is 500. To produce one unit, your total cost is 500 taka. And within this 500 taka, maybe you have some fixed cost. What is fixed cost? In a production process, in any production process, you will find some factors are fixed. You cannot change. For example, in this class, the payment to the teacher is fixed. Even you have 5 students or 50 students, doesn't matter. The payment to the teacher is fixed. The cost for this lighting, air condition, these are fixed. And this room is fixed. So you have some fixed factors. So the payments on the fixed factors actually constitutes the fixed cost. So suppose the fixed cost is 200. And what is the rest? So you have another 300. That will be the variable cost. Variable cost. So variable cost means if you don't produce the commodity, even if you stop producing the commodity, you need to bear the fixed cost if you don't actually lay off. So if you just stop everything, you are not anymore producing, that maybe you can avoid this. Otherwise you have to continue this cost. But if you produce, for example, one unit, you need additional 300 taka to spend because you have to buy the some inputs, which is very much related to production of the just the production unit. So if you make it 2, maybe the fixed cost will be same. What will happen? The variable cost will be increased for sure. Because after the ekta paroti banan je poriman moida lagbe. So these are the variable costs, which is changed because of the increase in the production output or production.
If your production is not increased, this will not be changed. But this fixed cost will remain same. Always. Doesn't matter, this can be explicit cost, this can be implicit cost. That is different picture. So if you pay for the imports in cash, that will be explicit. If you don't pay, that will be implicit. Here, what we are trying to do, we are trying to know, for example, we produce one unit, so total cost is this, and there are two parts of this cost. One is fixed cost. So in this case, we are considering whether the factor or input is fixed or not. That is the factor. So we consider the fixed cost to indicate that there are some fixed factors in the production process. And when we talk about the variable cost, we are trying to mean that if we increase the output, this cost will be increased. Because this is the, sometimes we call it what? Like the inputs or raw materials. So you have to increase the raw materials if you increase the. It varies from production to production. So if you don't need to change some inputs, if we increase the production, so if we try to increase the production, like 1 unit, 2 units, 3 units, 4 units. So for any level of production, these inputs will be fixed. So the payments on those inputs are fixed cost. Level of output. For example, if you produce one unit, even the machine is disturbed, so what you will do? If you get any problem with the machine, so you have to fix it. So that is a different case. It is no way related to the level of output. So for example, if you produce one unit, if the machine got any problem, you have to fix it. So that is totally related to fixed cost. Okay? But what you say, if we increase the output from 1 unit to 2 units, so see what costs are increased. That is not increased because of the level of production. Oita problem hoyeche apni onek khetre renovate kori amra onek khetre fix kori, so that is the different picture. Okay, so suppose for 1 unit we need to spend 300 for the variable inputs, and for 2 units how much you have to pay? Maybe 4 or 5. Yeah, so it will not be 600, because if you, for example, buy something from new market, so you need to use a transport, so you have to pay. So for example, you if you buy one bag from new market, so you need to, so if you buy 5 bags, the cost will be same. So in this case, if you increase the quantity, for example, in this class you have 20 students. If we, the number of students is increased to 25, so what will happen? If the university gives you a bag, so if it is 25, so you have to buy 25 bags. So if you buy 25 bags together, so it you will get some benefits. Maybe you can pay a little lower price for that. This is one benefit. That is one thing. And another thing is the transport cost. It will be divided. So it will be same. So what happens actually, variable cost, if you increase the output, the variable cost will not be exactly double. Maybe it will be 500. It will not be exactly double. Kan ekta unit jodi apni utpadan kore je upokoron gulo lagbe dui ta upokoron barbe kintu kichu kharch amader kome jabe. So then the total cost becomes 700. So the fixed cost is same.
Because fixed cost no way change. Will be changed. This is fixed. And then variable cost. Maybe 800. Okay, maybe 6 or 620. Ah, so 700. So 900. This is 200, fine. And we can put here, putting the numbers because the trend in the beginning will be So what is the change in total cost? If you like to show the change in total cost for one additional or extra unit change, or for adding one extra unit in the production, so what will be the change in the total cost? For example, if you increase or add one extra unit in the production, so total cost will be decreases. Total cost will be changed. Decreases. How much? 200. So this is called what? Marginal cost. Marginal cost is what? 200. That means if you add, marginal means what? Additional. So if you add one extra unit, so for this extra unit, your cost will be increased by 200 taka. So how you got it? Marginal cost is equal to total cost divided by Q. So this is your total cost. This is your fixed cost. This is your variable cost. Okay, so marginal cost is the change in total cost. Change in total cost by change in Q. So if I add one extra unit of the output, the total cost is changed by 200. So this is your marginal cost. If you change another extra unit, so total cost is changed by how much? 150. Then another one? Okay. 150. Then it is 300. Then 400. So see, at this level, the marginal cost becomes the lowest. Why? Because in a production process, if you just increase the output, in the beginning, the fixed cost, you have the fixed factors. In the beginning, what happens? The fixed inputs are there. For example, in this class, you have one teacher. All these arrangements are there. Now, you have only one student. So you need to spend all these things, everything. But it is not fitting with the student, teacher. That means the ratio is not become the optimum ratio. And if you have teacher and the student, then ratio is the optimum for the from the university. University's perspective.
যদি আপনি এখানে আরেকজন করেন, অ্যাড করেন, টিচার কিন্তু আপনার কি হবে, যদি আরেকজন অ্যাড করেন টিচার সেম থাকে, সবকে সেম থাকতেছে, কিন্তু আপনার শুধুমাত্র কি হচ্ছে ভেরিয়েবল কস্টটা বেড়ে যাচ্ছে। তাহলে আমরা একটা পর্যায়ে পড়ে যখন আমরা চারে যাব, চারজন স্টুডেন্টে যাব ফর এক্সাম্পল, তখন যেটা হবে এই কম্বিনেশনটা টিচার স্টুডেন্ট এই ফিক্সড ফ্যাক্টরের সাথে ভেরিয়েবল ফ্যাক্টরগুলোর কম্বিনেশনটা এখানে পারফেক্ট হচ্ছে। কারণ একটা জমি ধরেন, জমিতে আপনি সার দিচ্ছেন, আপনি 100 টা সার দিলেন, জমিটা কিন্তু খুব বেশি এটা কাজ করবে না, জমির একটা ক্যাপাসিটি আছে, তো তার একটা লেভেল আছে। এখন এটাতে দিলে ম্যাচ করাতে গেলে মিনিমাম হয়তো ধরেন 2 কেজি সার লাগবে, তাহলে সেটা ঠিক আছে। 2 কেজির আগ পর্যন্ত অবস্থাটা কি হবে, একজন লোক থাকে যা অবস্থা হবে, দুইজন হলে কিন্তু এটা আরেকটু ভালো হবে, পাঁচজন হলে টোটালি ম্যাচিং হচ্ছে, কিন্তু 6 জন হলে অতিরিক্ত হয়ে যায়। আপনি ধরেন একটা কম্পিউটার আছে, হ্যাঁ একটা কম্পিউটারে ধরেন 1 জন লোক আছে, এখন যদি 2 জন কম্পিউটার লোক দেন একটা কম্পিউটারে, এটা কিন্তু বাড়তি হয়ে গেল। তাহলে এই প্রবলেমগুলো হয় প্রোডাকশনে, কারণ একটা পর্যায়ে পর্যন্ত ফিক্সড ফ্যাক্টর যেহেতু আছে, ফিক্সড ফ্যাক্টর চেঞ্জ করবো সমস্যা, একটা কম্পিউটার দেখাবে if I add another computer then 2% is fine, if you have 2% then fine, but if you have only 1 computer 2% then it will not be an optimum ratio, কারণ দুইজন থাকলে কি হবে, একজন গল্প করবে আরেকজনের কাজ নষ্ট হবে। শুধু দুইজনের যদি 2 কম্পিউটার দিলে ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে যে উৎপাদন প্রক্রিয়া যদি ফিক্সড ফ্যাক্টরগুলো আছে, ইন দ্য বিগিনিং ডিউ টু দ্য ক্যাপাসিটি অফ দ্য ফিক্সড ফ্যাক্টর, বিকজ if you produce only one and the capacity of the fixed factor is not fully used or utilized, so you have the excess capacity of the fixed factor, then if you increase the production what will happen, the fixed factor is engaged more and more accurately or perfectly, then the cost becomes minimum. After that the fixed factor got a capacity, কারণ আপনি জমির কথা চিন্তা করেন, তার একটা উর্বরতার লেভেল আছে, আপনি এরপরে তো উৎপাদন করতে পারবেন না, এরপরে যদি আপনি উপকরণ দিতে থাকেন তাহলে কি হবে, জমিটা পুড়ে যাবে। আচ্ছা যাই হোক, এরপরে দিতে থাকেন শুধুমাত্র আপনার খরচটা বাড়বে, ইনপুট হবে, হ্যাঁ ইনপুট হবে, আউটপুট হবে না, শুধুমাত্র খরচটা বেড়ে যাবে আউটপুট আর হবে না। কারণ যদি আপনি এটার মধ্যে বেশি সিট দেন, বেশি সার দেন, বেশি লেবার দেন, ডাজন্ট ম্যাটার, বিকজ দ্য ল্যান্ড গট আ ফিক্সড ক্যাপাসিটি, ল্যান্ডটা এই ক্যাপাসিটির বাইরে কিন্তু আপনাকে আউটপুট দিতে পারবে না। তাহলে সামান্য আউটপুটের জন্য দেখা যাচ্ছে যে আপনার খরচ অনেক জাম দিয়ে বেড়ে যাবে, তখন যদি আপনি আউটপুট বাড়াতে চান ওই জমির মধ্যে, সেম জমির মধ্যে আপনি কী করতে, খুব হাইব্রিড সিড ওখানে দিতে হবে, ফার্টিলাইজার হায়ার লেভেল অফ ফার্টিলাইজার ইউজ করতে হবে, তখন দেখা যাবে যে আপনার ফিক্সড না, তখন আমি ফিক্সড করে চেঞ্জ করছি না, কারণ আমার জমি যেটা আছে এটাই আছে, ল্যান্ডের ক্যাপাসিটি ওটাই আছে, এখন আমি যদি হাইব্রিড সিড দেই ওই ল্যান্ডের ক্যাপাসিটি হয়তো উৎপাদন একটু বেড়ে যেতে পারে। তো আপনি যেটা করছেন ওই জায়গায় যাওয়ার জন্য আপনি ভেরিয়েবল কস্ট কিন্তু জাম দিয়ে বেড়ে যাচ্ছে, আগের উৎপাদনের জন্য যেই ওই চলতি উপকরণগুলো বা আমরা যেটা বলি কাঁচা মাল বা র ম্যাটেরিয়ালস, এটা যেই লেভেলে ছিল, এখন যদি আপনি এটাকে ফিক্স রেখে আপনি যদি উৎপাদন বাড়াতে, কারণ এই পর্যায়ে পড়তে আর উৎপাদন বাড়াতে পারবেন না, এটা তো হায়েস্ট ক্যাপাসিটি, এরপর যদি বাড়াতে হয় আপনাকে তখন কি করতে হবে, অ্যাভেলেবল অফ টেকনোলজি, আপনার ওই যে হাইব্রিড সি অতিরিক্ত দিতে হবে, দিলেও তো লাভ নাই, কারণ জমিতে মানে আমি বলছি জমির ক্যাপাসিটি যা এর বাইরে তো যেতে পারবেন না, তখন যদি আপনি উৎপাদন বাড়াতে অবশ্যই না অবশ্যই কোনো একটা হায়ার লেভেল অফ টেকনোলজি আপনাকে অ্যাড করতে হবে, এটা হাইব্রিড সি হতে পারে বা ফার্টিলাইজার যদি মিশ্র হতে পারে, যে কোনো একটা হতে পারে। তো সুতরাং আমরা দেখছি যে ক্যাপাসিটির বাইরে যখন যাই তখন আমার খরচটা বেড়ে যায়, কি কারণে, অনলি রিজন ইজ দ্য ফিক্সড ফ্যাক্টর, তার ফিক্সড ফ্যাক্টর আর ক্যাপাসিটি নেই। ধরেন আপনার একটা জমি আছে, কেন আপনি ম্যাক্সিমাম উৎপাদন করতে পারবেন 10 মন, একজন কাজ করলে 10 মন উৎপাদন হবে না,
জমিটির সাথে যদি আমরা পারফেক্ট রেশিও চিন্তা করি, ওই জমির জন্য তিনজন লেবার হলে এটা পারফেক্ট হয়। চারজন লেবার দিলে কিন্তু দশ গুণের বেশি হবে না, তিনজন লেবার দিলে দশ গুণের পঁচিশ হবে, চারজন দিলে কেন এগারো এগারো মন করা যাবে না? কেন এখন যদি আমি এই ল্যান্ডে বারো মন উৎপাদন করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাকে ওই ল্যান্ডের সাথে ওই নতুন টেকনোলজি বা অন্য কিছু করতে হবে, যেটা আমার ওই ওই এক মনের জন্য আমাকে যে পরিশ্রম করতে হবে, যে ধরনের খরচ বাড়াতে হবে, আগে কিন্তু তো বাড়াতে হয় নাই, ওই অতিরিক্ত তার ক্যাপাসিটির বাইরে এক মন উৎপাদন করতে গেলে তার ক্যাপাসিটি ঠিক রেখে তখন দেখা যাবে যে আপনার অন্য এক্সট্রা অনেক বেশি হয়ে যাবে। যেমন আমার এই রুমের ক্যাপাসিটি দেওয়ার জন্য আমি একটা লোক এক্সট্রা নিতে হয়, এখন সব আছে তাহলে আমাকে চেয়ার কিনতে হবে তার জন্য, তার জন্য ওই বাড়তি একটা লোকের জন্য কিন্তু আমার অনেকগুলো খরচ বেড়ে যাচ্ছে, যেটা আগে যে খরচটা ছিল অ্যাভারেজ খরচটা এখানে কিন্তু জাম দিয়ে বেড়ে গেল তার জন্য। এই আমরা এই জায়গাটা এটা মেইন করতে চাচ্ছি যে এরপরে খরচটা যে বেড়ে যায় এটা একমাত্র ভেরিয়েবল কস্টের কারণে, তখন উৎপাদন বাড়াতে গেলে আপনার ভেরিয়েবল কস্ট মারাত্মকভাবে বেড়ে যায়, কারণ ওই ল্যান্ডের ক্যাপাসিটি আর নাই, ওই ফিক্সড ফ্যাক্টরের ক্যাপাসিটির বাইরে চলে যায়, তখনই ভেরিয়েবল কস্ট জাম দিয়ে বেড়ে যায়। ভেরিয়েবল কস্ট জাম দিয়ে বেড়ার কারণে আপনার টোটাল কস্ট তখন বাড়তে শুরু করা হয়, তাহলে টোটাল কস্ট বরাবরই বাড়ে। প্রথম দিকে যদি টোটাল কস্টের বাড়ার হারটা কমতে থাকে, এই মার্জিনাল কস্টটা মানে কি? টোটাল কস্টের বাড়ার হার, রেট অফ চেঞ্জ ইন দ্য টোটাল কস্ট ডিউ টু দ্য রেট অফ চেঞ্জ ইন দ্য টোটাল কস্ট, সো চেঞ্জ ইন দ্য টোটাল কস্ট ডিউ টু দ্য চেঞ্জ ইন কোয়ান্টিটি, সো মার্জিনাল কস্ট ইজ ফলিং ইন দ্য বিগিনিং বিকজ অফ হোয়াট? বিকজ অফ দ্য ক্যাপাসিটি অফ দ্য ফিক্সড ফ্যাক্টর। ইন দ্য বিগিনিং ফিক্সড ফ্যাক্টর গট হাইয়েস্ট ক্যাপাসিটি, then if you add more and more inputs you will find the output will be increased, so in that case amra porer chapter ke dekhbo je output ta ke increasing rate e ashe prothom dike, then capacity er karone fixed factor capacity er output e increasing rate e ashe, jemon dharon ami bolam ekta jomir modhe ekta lok den she kichui korte parbe, duita lok dile tinta lok dile debo je ei je out return ta asteche ditiyo lok add korar pore dekha gelo ekhon ami dui mon pelam, ditiyo lok add korar pore eta 5 mon hoye gelo, তৃতীয় লোক অ্যাড করার পর এটা হয়তো এগারো মন হয়ে গেল, কারণ এটা হলো ওই যে জমির সাথে একটা নির্দিষ্ট রেশিও আছে, তো রেশিওতে যখন পড়বেন তখন দেখবেন যে উৎপাদনটা ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে, খরচটা গড়ে কমে আসতেছে, দুটো কষ্ট বাড়বেই সবসময় কিন্তু গড়ে খরচটা কমে আসে, ইউনিট কষ্ট কমে যাচ্ছে, হ্যাঁ ইউনিট কষ্ট কমে যাচ্ছে। তাহলে এটা আমরা দেখলাম মার্জিনাল কস্ট, তো এখানে আসলে দুইটা জিনিস আমরা কভার করার চেষ্টা করছি, ওয়ান ইজ দ্য কনসেপ্ট, সো কনসেপ্ট ওয়ান ইজ হোয়াট ডাজ ফিক্সড কস্ট মিন, এটা উই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দ্যাট, এন্ড হোয়াট ইজ ভেরিয়েবল কস্ট, এন্ড দেন বাই মার্জিনাল কস্ট উই ট্রাই টু সি, বিকজ টোটাল কস্ট ইজ ইকুয়াল টু ফিক্সড কস্ট প্লাস ভেরিয়েবল কস্ট, সো ইফ ইউ নো দ্য টোটাল কস্ট, ইফ ইউ নো দ্য ফিক্সড কস্ট, দেন ইউ ক্যান ফাইন্ড ভেরিয়েবল কস্ট। হোয়াট ইজ মার্জিনাল কস্ট? উই ট্রাই টু সি ইফ উই ইনক্রিজ দ্য আউটপুট বাই ওয়ান ইউনিট ফর দিস এডিশনাল ইউনিট হোয়াট হ্যাপেন্স টু টোটাল কস্ট, টোটাল কস্ট ইজ ইনক্রিজড, ফাইন how much 200, and then if you continue to increase the output the total cost is increases, so the rate of increase in the total cost due to the increase in the unit falls in the beginning, then it becomes minimum, then it becomes again increasing, so these are the three trends. Keno tinte trend holo amra bolechi je amra fixed factor rekhe jodi utpadan barate chai প্রথম দিকে যতই উপকরণ যোগ করব উপকরণের কন্ট্রিবিউশনটা বেড়ে যায়, একটা লেভেল পর্যন্ত এটা ইনক্রিজিং রেটে বাড়ে, তারপরে এটা ডিমিনিশ করে, তারপর ইয়ে হয়ে যায় কনস্ট্যান্ট হয়, তারপরে পরবর্তী সেটা আমরা পরের চ্যাপ্টারে গিয়ে দেখব। এখানে যদি আমি আরেকটা হিসাব করতে চাই, অল আর মেজার্স অফ কস্ট, দিস ইজ ওয়ান মেজার, টোটাল কস্ট ওয়ান মেজার, ফিক্সড কস্ট অ্যানাদার মেজার, ইউ লাইক টু সামটাইমস ইউ মে বি ইন্টারেস্টেড টু নো what is the fixed cost in the production process, what is the variable cost, sometimes maybe total cost is important to you, sometimes marginal cost will work, it will be helpful for you to analyze the production cost or the decisions, production decisions, because all these things we are doing to do what, because eventually we'll try to see how a farm decides its output or production, how the farm takes the production decision where the profit is maximized. Economically.
So we need to learn the tools. So these are the tools, all are the tools. We don't know which we will use when. So total cost is a tool, fixed cost is another tool, variable cost is also another concept of cost concept, and marginal cost is also a concept which we will use in future. So then we can think of average cost. Sometimes average cost will help you. So you may need to use the average cost. So what is average cost? Average cost is simple. So you have the total cost divided by quantity. So this is called average cost. Total cost divided by quantity. So you have one. Quantity is 1 here. And the total cost is 500. So what will be the average cost? 500. And you have 700. 2 units. 600. No, 700 divided by 350. Similarly, you got all other average costs. And if you have the fixed cost, so if you like to find the average fixed cost, sometimes you may need to find the average fixed cost. So I will find the average fixed cost. Average fixed cost. So average fixed cost is equal to fixed cost divided by Q. So we have the fixed cost divided by Q. So 200 divided by 1. So it will be 200. And 200 divided by 2. 100. This is the average fixed cost. So then you can have average variable cost. So what is the average variable cost? So you have the variable cost here. 300 divided by 1. 300. So then 500 divided by 2. 250. So similarly you will find other things. So these are the cost, actually cost measures. Different measures of cost. So sometimes you may be interested to know what is my total saving? After 1 year, you try to see what is my total saving. Or sometimes you may be interested to know what is my average saving per month, how much I can save, my average income. So the average, total, marginal, these concepts you use when you go to analyze something. So for example, in a production process, if you like to know how I will maximize the profit, so up to what level of production I will go to maximize my profit, so you have to need to analyze the cost data and revenue data. Revenue, we are not talking about revenue yet, so we will talk it later. So these are the cost figures, cost concepts or measures you need to use. So we don't know what we will use where. So sometimes maybe we will use marginal cost and average cost. These are both very important measures of costs. এগুলো আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি, আমাদের ফ্রিকোয়েন্টলি ব্যবহার করা লাগবে এগুলো। সামনের ক্লাসগুলোতে একটা দুটো তিনটে ক্লাস যাই হয়, এগুলোতে ফ্রিকোয়েন্টলি আমাদের এই মেজারগুলো ব্যবহার করতে হবে। সুতরাং আমরা এই আজকে যেটা করলাম, আমরা জানার চেষ্টা করলাম যে মার্জিনাল কস্টটা কী, অ্যাভারেজ কস্টটা কীভাবে আসে ওটা। তারপর নেক্সট ক্লাসে গিয়ে আমরা হয়তো এই কনসেপ্টগুলোকে ব্যবহার করে আমরা একটা ফার্ম কীভাবে তার প্রোডাকশন ডিসিশন নেয় ওইটা আমরা ব্যবহার করার চেষ্টা করব। তাহলে এখানে যদি আমরা একটু সাম আপ করি, সো ইফ ইউ হ্যাভ দ্য কোয়ান্টিটি অফ দ্য টোটাল কস্ট, ইউ ক্যান ফাইন্ড দ্য ফিক্সড কস্ট। সো ওকে, ও সরি, ইফ ইউ হ্যাভ দ্য ফিক্সড কস্ট এন্ড ভেরিয়েবল কস্ট, ইউ ক্যান ফাইন্ড দ্য টোটাল কস্ট। অর ইফ ইউ হ্যাভ দ্য টোটাল কস্ট, ফিক্সড কস্ট, ইউ ক্যান ফাইন্ড দ্য ভেরিয়েবল কস্ট। এন্ড নাও ইফ ইউ আর আস্কড টু ফাইন্ড দ্য এভারেজ কস্ট, সো টোটাল কস্ট ডিভাইড বাই কিউ উইল বি দ্য এভারেজ কস্ট। ইফ ইউ লাইক টু ফাইন্ড দ্য এভারেজ ফিক্সড কস্ট, ইউ হ্যাভ দ্য ফিক্সড কস্ট, you divide by Q, you will find the average fixed cost, average variable cost. Divide these by the quantity, so you will find the average variable cost. And if you like to find the marginal cost, you will see to increase one unit or the output, what happens to total cost. So for adding one unit, the total cost becomes 700. That means you increased 200.
by 200. Total cost is increased by 200. That is your marginal cost. Marginal means additional. The cost for the increment of one unit. Yes, additional unit. Additional one. Add one unit. What happens to total? Marginal means additional, extra. So if you have an extra unit, what happens to your total cost? Total cost কতটুকু বাড়লো? যেটুকু বাড়লো ওই এক্সট্রা ইউনিটের জন্য এটাকে আমরা বলছি মার্জিনাল কস্ট। এটা মার্জিনাল রেভিনিউ হতে পারে, মার্জিনাল ইউটিলিটি হতে পারে। মার্জিনাল ইউটিলিটি আমরা আলোচনা করেছিলাম, করেছি তো। মার্জিনাল ইউটিলিটি হতে পারে, মার্জিনাল রেভিনিউ হতে পারে, মার্জিনাল কস্ট হতে পারে, হোয়াটএভার ইট ইজ। মার্জিনাল ইজ অলওয়েজ লাইক দ্যাট, এডিশনাল। সো ইফ ইউ ইনক্রিজ ওয়ান ইউনিট, ফর এক্সাম্পল মার্জিনাল রেভিনিউ, ইউ আর সেলিং 10 ইউনিটস, সো নাও ইফ ইউ সেল 11 ইউনিটস, মার্জিনাল রুম তো সাধারণত প্রফিটটাই নেই। ওইটা মার্জিন, ওইটা মার্জিন। আপনার খরচ টোটাল ইয়ে থেকে খরচ যেটা আছে, খরচ যদি একটা মার্জিন যোগ করছেন সেটাকে আমরা প্রফিট বলি। তারপর বিক্রি করছেন, প্রাইসের মধ্যে আপনি একটা মার্জিন রাখছেন, দ্যাট ইজ ডিফারেন্ট থিং। আমরা এখানে মার্জিনাল বলছি যখন আমি কোনো একটা জিনিস যখন উৎপাদন ধরেন, ফর এক্সাম্পল এক ইউনিট থেকে আমি দুই ইউনিটে যাবো, এই যে এক ইউনিট আমি অ্যাড করলাম, আমার টোটাল কস্টে পরিবর্তন আসলো না। এই যেটুকু পরিচালন টোটাল কস্ট আগে হতো 100, এখন হয়ে গেলো 150, এই 50 হলো আমার মার্জিন। আচ্ছা ধরেন আপনি একটা ইউনিট বিক্রি করছেন 100 টাকায়, দুই ইউনিট বিক্রি করতে গেলে আপনি হয়তো 200 টাকা বিক্রি করতে পারেন, আবার 90 টাকা বিক্রি করতে পারেন, ডিপেন্ড করে। তাহলে যদি 90 টাকা বিক্রি করেন, দুই ইউনিট যদি আপনার কত 190 টাকা বিক্রি করেন, তাহলে মার্জিনাল রেভিনিউ আসলো কত? 90। এই যে এক একক এক্সট্রা বিক্রি করার কারণে আপনার টোটালের মধ্যে চেঞ্জ আসলো 90। ইউটিলিটি, একটা এক গ্লাস জুস খেলেন আপনি, আপনার টোটাল ইউটিলিটি দাঁড়ালো হতো 50, দুই গ্লাস জুস খেলে আপনার টোটাল ইউটিলিটি দাঁড়ালো হতো 90। তাহলে আমার মার্জিন কত? 40। ওই এই এক্সট্রা ইউনিটের জন্য দিস আর দা বেসিক থিংস, আমরা এগুলো এইভাবে একটু মাথায় রাখার চেষ্টা করব। তাহলে আমাদের যেটা পরের চ্যাপ্টারে লাগবে, মার্জিনাল কস্ট এবং এভারেজ কস্ট। এক্সকিউজ মি স্যার, এভারেজ ভেরিয়েবল কস্ট, আই এম নট ক্লিয়ার অ্যাবাউট দ্যাট, প্লিজ। You have the variable cost, you have the variable cost. So always average means you have to divide by total by Q. So for example cost. So T by Q, so this is A, average cost. If it is R, it will be R. If it is U, it will be U. Okay. So if you like to find the average variable cost, you need the total variable cost. So this is total variable cost. These are all total. Total average cost divided by total. Total. Okay. So Q. So cost divided by total cost. So you have to divide the variable cost by quantity. The quantity. Then you find it. Okay. Let's check. Let us do some exercise together. Suppose it is 100.
Yeah. So it should be 200, 300, should be 200 here. But we know when we go to buy more products for more imports, cost so what happens? Per unit cost usually it decreases. It is not meaning that for 2 units your variable cost will be 90. It is not like that. Amra bolchi 200 na hoye eta hoyto dhoron 180 holo. কারণ ট্রান্সপোর্টের কষ্ট কমে যাচ্ছে, অনেকগুলো খরচ আগে যেরকম ছিল ওরকম কমে যাচ্ছে, রেট অফ চেঞ্জ পার্সেন্টেজ রেট অফ চেঞ্জ কমবে, বাড়বে কিন্তু রেট পার্সেন্টেজ রেট অফ চেঞ্জ কমে যাবে। হ্যাঁ মানে ওটার জন্য আপনার অতটা ইয়ে হবে না, মানে আমি বলছি যে একদম এক্স্যাক্টলি ডাবল হবে না, প্রপোর্শনাল হওয়ার কোনো কারণ নেই। তিনটা কিনলে আমরা 300 হওয়ার কথা, যেখানে এখানে ধরুন আপনার ধরলাম 200 হচ্ছে, চারটা হলে 250, যেখানে 400 হওয়ার কথা ছিল হয়তো 50 আর 350 আমরা 270 দিই। আমরা এটা দিচ্ছে বলে বলা লজিক দেখানোর জন্য, প্রথম দিকে কি হচ্ছে এটা এটা পাওয়া যায়, আমরা পরে যখন লাস্ট কি হবে পাঁচটা হলে হয়তো আমরা 350 দিয়ে দিলাম, তারপরে ধরেন আমরা 500 দিয়ে দিই ছয়ের জন্য, সাতের জন্য হয়তো আমরা ধরেন সাপোজ 750 আচ্ছা এখানে দেখেন আমরা এই জায়গাটায় এই জায়গাটা আমরা এই এই যে উপরের অংশটা তো আমরা ভেরিয়েবল গুলো দেখে পাই, এখানে আমরা যদি ইয়ে দেখাই এভারেজ কস্ট বের করতে চাই, এসি বের করতে চাই, তাহলে এভারেজ কস্টের জন্য আমার কি লাগবে? টোটাল কস্ট বের করে নিই, টোটাল কস্ট কিভাবে পাবো আমরা? 300 বি প্লাস সি, টোটাল কস্ট হবে আমার যোগ করার পর আমি কি পেয়ে গেলাম? তাহলে আমি প্রতিটা লেভেলে কিন্তু আমার টোটাল কস্ট পেয়ে গেলাম, টোটাল কস্ট বুঝা গেছে? ওকে তাহলে আমরা এখানে দেখেন আমার টোটাল কস্ট 300 1 দিয়ে ভাগ দিলাম আমি পেয়ে গেলাম কি? এভারেজ কস্ট, এভারেজ কস্ট পেয়ে গেলাম, এভারেজ কস্ট পেয়ে গেলাম। এখন দেখেন আপনি আপনি 2 দিয়ে 300 কে ভাগ দেন, এভাবে ভাগ দেন আপনি কিন্তু এগুলো সব আপনার এভারেজ কস্ট। তাহলে আগে গুলোকে রিলেট করে দেন। হ্যাঁ না না হাইট করা আছে, এটা আছে আমি তো ভাগ দিলাম তাহলে টোটাল কস্টের পরিবর্তন, সরি টোটাল কস্টের পরিবর্তন এখানে কত ছিল? ফার্স্ট ইউনিটের কত টোটাল কস্ট? 30 300 দুই এককের জন্য 380, তাহলে কি দাঁড়ালো? A3 - A2 রাইট। তাহলে আমাদের এখানে যেটা দাঁড়াচ্ছে D3 মানে আমার 380 থেকে আমি বিয়োগ দিব কাকে? 300 কে, তাই না? তাহলে আমি D3 - আপনাদের ফর্মুলা দেখার দরকার নেই, যারা এক্সেল বুঝেন না বুঝলে ফর্মুলা দেখার দরকার নেই, যারা বুঝেন তা ভালো।
300 total cost for what? For warning. Warning. So if I increase, if I increase the if we increase the output by one unit, what happens? The total cost is increased. How much? 80 হলো মার্জিনাল কস্ট। ঠিক তেমনি আমি দুই থেকে তিনে যাই, এভাবে মার্জিনাল কস্ট আমি পেতে থাকি। ইওর মার্জিনাল কস্ট, ঠিক আছে? তাহলে আমরা যদি একটু এক্সপ্যান্ড করি জিনিসগুলোকে, তাহলে আমাদের কি দাঁড়ালো? আমি ফার্স্ট ইউনিটের জন্য আমার ফিক্সড কস্ট প্রতি ইউনিট হচ্ছে সেম, আমি 7টা করি 6টা করি প্যাটার্ন না, আমার ভেরিয়েবল কস্ট যদি চেঞ্জ হচ্ছে, টোটাল কস্ট পেলাম, ফিক্সড কস্ট প্লাস ভেরিয়েবল কস্ট যোগ করে আমি টোটাল কস্ট পেলাম, এভারেজ কস্ট হলো আমি কিভাবে পেলাম? টোটাল বাই কোয়ান্টিটি। আমি টোটাল কস্ট কে ভাগ দিলাম কি দিয়ে? কোয়ান্টিটি দিয়ে, এটা পেলাম। আর মার্জিনাল কস্ট পেলাম মাইনাস পার ইউনিট। আমি এক একক কোয়ান্টিটি বাড়ার কারণে টোটাল কস্ট কি পরিবর্তন হচ্ছে? তাহলে আমার এখানে আমরা যদি এটাকে ফিক্সড কস্ট বলতে পারি, এটাকে টিএফসি বলতে পারি, ভেরিয়েবল কস্ট কে আমি টিডিসি বলতে পারি, আর এটা হলো টোটাল কস্ট। এটাকে অনেকে এসি বলে, অনেকে এটিসি বলে, কিভাবে পাই? ইনভার্সলি স্যার, হ্যাঁ, এভারেজ
আমরা এটিসি না দিয়ে অ্যাভারেজ কস্টে দিই। হ্যাঁ, অ্যাভারেজ কস্ট এবং মার্জিনাল কস্টের মধ্যে একটা সম্পর্ক কিন্তু দেখতে পাচ্ছেন। দেখেন অ্যাভারেজ কস্ট যখন ফল করে এই জায়গা পর্যন্ত, অ্যাভারেজ কস্ট যখন আসছে 40 পর্যন্ত, মার্জিনাল কস্ট, সরি এটা হলো মার্জিনাল, সরি অ্যাভারেজ কস্ট কোথায় নামলো? এই জায়গায় 110 পর্যন্ত যখন আসলো, মার্জিনাল কস্ট কিন্তু মিনিমাম হয়ে গেছে এর আগেই। খেয়াল করছেন? আমরা এখানে তিনটে সম্পর্ক দেখতে পাই। ওয়েন অ্যাভারেজ কস্ট, ওয়েন অ্যাভারেজ কস্ট মার্জিনাল, তার নিচে থাকে।
আবার যখন উপরে উঠবে তো মার্জিন যদি উপরে উঠতে হয় ধর আমি যদি এরকম চিন্তা করি ইট ইজ দ্য অ্যাভারেজ কস্ট সো দিস ইজ উইথ দ্য মার্জিনাল কস্ট সো অ্যাজ লং অ্যাজ অ্যাভারেজ ইজ ফলিং এই পর্যন্ত অ্যাভারেজ কিন্তু ফল করতেছে মার্জিনাল দেখেন নিচে থাকতেছে সো হোয়েন এভার অ্যাভারেজ স্টার্টস টু রাইজ মার্জিনাল বিকামস রাইজ ইয়া অ্যাবাভ দ্য অ্যাভারেজ কস্ট সো হোয়াট হ্যাপেন্স ইফ ইট ডাজন্ট কাট অ্যাট দ্য মিনিমাম পয়েন্ট তাহলে সে উপরে যাবে কি করে ক্রস করতে হবে তো সো দ্যাটস ওয়াই অ্যাট দ্য মিনিমাম পয়েন্ট অফ অ্যাভারেজ কস্ট মার্জিনাল বিকামস ইকুয়াল ইকুয়াল কারণ এটা কাট করে দুজন ইকুয়াল হয়ে যাবে ওকে তাহলে আপনি দেখেন এখানে যে ডেটাগুলো আপনি দেখবেন যদি আপনাকে টোটাল কস্ট দেওয়া থাকে আপনি অ্যাভারেজ কস্ট বের করতে পারবেন ইজিলি মার্জিনাল কস্ট বের করতে পারবেন আবার যদি আপনাকে ফিক্সড কস্ট দেওয়া থাকে আপনি অ্যাভারেজ ফিক্সড কস্ট বের করতে পারবেন ভেরিয়েবল কস্ট দেওয়া থাকে আবার এগুলো সেটা ক্যালকুলেশন আমার ক্যালকুলেশন হবে আমরা এখন একটু ট্রেন্ডগুলো দেখি যে কী হয় টোটাল কস্ট কার্ভটা দেখি আমরা একটু আমরা এগুলোকে হাইট করি করে আমরা একটু দেখার চেষ্টা করি যে ঘটনাগুলো কী হয় ধরুন আমি টোটাল কস্ট এটার গ্রাফ আঁকি দেখেন আপনার কি চিন্তা করে দেখেন এই জায়গায় কি হচ্ছে একটা পর্যায়ে কিন্তু বরাবরই বাড়তেছে এই একটা পয়েন্ট দেখেন এই জায়গায় পয়েন্টটা দেখছেন খেয়াল করেন আপনার একটু এই জায়গায় এই জায়গায় কি হচ্ছে এটা বাড়তে বাড়তে এটা কিন্তু বাড়ছে একটু নিচে যাচ্ছে ওই বাড়ছে কিন্তু বরাবরই কিন্তু এই জায়গায় রেটটা কিন্তু প্রথম থেকে কমে যাচ্ছে খেয়াল করছেন রেটটা কমে না গেলে তো নিচের দিকে যাচ্ছে না ওটা খেয়াল করেন এটা কিন্তু এই জায়গা পর্যন্ত না কমছে না পুরো বাড়ছে কিন্তু রেটটা কমে যাচ্ছে বাস রেটটা কমে যাচ্ছে যেই জায়গা ছিল ওই শেপটা কমে গেছে স্যার আবার বাড়তে শুরু করছে তাহলে এখানে একটা পয়েন্ট অফ ইনফ্লেকশন বলি আমরা আমরা ম্যাথ পড়ে থাকলে ম্যাথতে আপনার নাই তো মনে বলে এটাকে এটা পয়েন্ট অফ ইনফ্লেকশন বলে ঠিক আছে এটা ম্যাথমেটিক্স এর একটা সো এই জায়গায় একটা টার্নিং পয়েন্ট এটা ক্রিটিক্যাল পয়েন্ট আমরা পাচ্ছি ক্রিটিক্যাল পয়েন্ট মানে এই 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 পয়েন্ট গুলো ক্রিটিক্যাল পয়েন্ট বলি যেমন মিনিমাম পয়েন্ট ক্রিটিক্যাল পয়েন্ট বলি ম্যাক্সিমাম পয়েন্ট ক্রিটিক্যাল পয়েন্ট এটা একটা ক্রিটিক্যাল পয়েন্ট এটা টার্ন করছে এখানে গিয়ে আবার টার্ন করছে এই এই পয়েন্টের একটা ভ্যালু দিয়ে আছে মিনিং মিনিং হলো এই যে আমি দেখছি যে এই এখানে যাওয়ার পর এই জায়গায় যাওয়ার পর যখন এটা টার্ন করে যাচ্ছে তখনই আপনি কি হচ্ছে মার্জিনালটা এখানে জিরো হয়ে যাচ্ছে এটা ম্যাথমেটিক্যাল বিষয়গুলো হয়তো এই মুহূর্তে কভার করা যাবে না সব তারপর আমরা বোঝার চেষ্টা করছি এই জায়গায় এই লেখা স্লোপটা আসলে এটা হরিজন্টাল হয়ে যাচ্ছে স্লোপটা হরিজন্টাল মানে জিরো হয়ে যাচ্ছে ইনফ্লেকশন পয়েন্ট অফ ইনফ্লেকশন ইউজুয়ালি কার্ভের স্লোপটা জিরো হয়ে যায় এনিওয়ে তাহলে আমরা এখানে একটা টার্নিং পয়েন্ট পাচ্ছি যতই আমি কোয়ান্টিটি বাড়াচ্ছি একটা পর্যায় পর্যন্ত পুরোপুরি আমার টোটাল কস্ট সবসময় বাড়ছে একটা পর্যায় পর্যন্ত দেখা যায় রেট অফ চেঞ্জ ইন টোটাল কস্ট ইজ ফলিং তারপর আবার বাড়তে শুরু করে তাহলে এটা আমি কি দিয়ে বুঝবো টোটাল কস্টের রেট অফ চেঞ্জটা বুঝবো কি দিয়ে আমরা একটা কাজ করি এখানে মার্জিনাল কস্ট দেখি তাহলে তাহলে আমি টোটাল কস্টের রেট অফ চেঞ্জটা বুঝতে পারবো আমরা এই সমগ্র মার্জিনাল কস্টের সাথে করার চেষ্টা করি এইটা আমরা এখানে রাখতেও পারি বাদ নিয়ে আর আচ্ছা তৃতীয় রিলেশনশিপটা কি বলছিলাম ওটা শেষ করে নিই আমরা when average cost rises or increases marginal cost becomes better than so if you are asked to mention the relationship between marginal cost and average cost these are the three relationships এটা আপনি খুব সহজে mention করতে পারবেন ওকে আমরা এখন মার্জিনাল কস্টের শেপটা দেখার চেষ্টা করি কার্ভের শেপটা দেখার চেষ্টা করি এটা কেমন তাহলে আমরা মার্জিনাল কস্ট কোথায় এটা মার্জিনাল কস্ট এটা তাহলে আমরা একটা কাজ করি এগুলো টাইপ করে দিই মানে এটাকে এখন মার্জিনাল কস্ট এই দুইটাকে আমরা নিয়ে নিই হ্যাঁ আর দুটো অ্যাভারেজ কস্ট আমরা অ্যাভারেজ কস্ট নিই তাহলে এই দুটাকে আমরা তিনটাকে হাইট করে দিই তাহলে আমরা এই তিনটাকে নিলাম এবার এবার দেখি কি হয় দেখছেন অ্যাভারেজ কস্ট মার্জিনাল কস্টের অবস্থা দেখেন আমরা যতক্ষণ যে রিলেশনশিপটা বললাম তো ডাটা থেকে বললাম আপনারা দেখেন অ্যাভারেজ কস্ট এটা কি অ্যাভারেজ কস্ট এটা হলো অ্যাভারেজ কস্ট মিলটা অ্যাভারেজ কস্ট এই পর্যন্ত ফল করেছে ফল করে তারপর সে বাড়তে শুরু করেছে
মার্জিনাল কস্ট এখানে আগেই কিন্তু ফল করে গেছে, ফল করে সে বাড়তে শুরু করেছে। এটা হলো আপনার মার্জিনাল কস্ট, এটা হলো তাহলে দেখেন এভার স্কোর যতক্ষণ পর্যন্ত ফল করেছে ততক্ষণ পর্যন্ত মার্জিন কিন্তু তার নিচে ছিল। অ্যাট লিস্ট অ্যাজ লং অ্যাজ এভারেজ ইজ ফলিং, এভারেজ কস্ট ইজ ফলিং, মার্জিনাল কস্ট রিমেইনস লেস দ্যান এভারেজ কস্ট। When average cost reaches minimum, marginal cost becomes good average cost. And when average cost rises, this is shown. When average cost, this is marginal cost. Cost rises. Marginal cost. So it is not only for marginal cost and average cost. Everywhere, if you have average revenue, marginal revenue, you will find the same relationship. For example, if you have average product. Average product, so average product curve is like this. Marginal product, average product. Q, it is a product. So in this average product curve, if you like to find the marginal product, come on over, balanto. First, cost is average, is rising. Marginal will be above the average, and then it will come down. This is marginal product. If you have this average revenue, what is the marginal revenue? It is fixed, it's not rising. Or falling is fixed. Upward angle. No, no. Upward angle. Fixed angle is same. Same angle. কারণ আমি তো এবারে বাড়ছে না কমছে না, যদি এভারেজ কাপে এরকম হতো কিন্তু এভারেজ রেভিনিউ কাপ ইজ লাইক দিস ওয়ার উইথ দ্য মার্জিনাল রেভিনিউ ওপরে কোন স্যার রুম কিছু দেখি এটা না আপনার মার্জিনাল ইফ ইট ইজ লাইক the average revenue is this, what is the marginal revenue? আরো পরে এরকম তাহলে যখন এভারেজ ফল করে মার্জিনাল রিমেইনস বেলো দ্য এভারেজ, ইফ এভারেজ রাইজেস মার্জিনাল বিকামস হায়ার দ্যান এভারেজ, ইফ এভারেজ মিনিমাম অর ফিক্সড মার্জিনাল বিকামস ইকুয়াল টু এভারেজ। সো মোটামুটি আমরা তো গ্রাফ থেকে ডেটা থেকে গ্রাফটা পেলাম, আমরা দেখতে পেলাম যে এভারেজ মার্জিনাল সম্পর্কটা যেটা আমি একটু আলোচনা করলাম সেটা এটাকে আর একটু উপরে মুভ করে টোটাল ফিক্সড কস্ট নিলাম, ভেরিয়েবল কস্ট না টোটাল কস্ট নিলাম,
দেখেন দুটো কোর্সের শেপটা কার কারণে ডিটারমাইন হচ্ছে, কি কি আসলে ভেরিয়েবল কস্ট না ফিক্সড কস্ট ডিটারমাইন করছে। আপনি দেখেন এটা তো এই সবুজ তো নিশ্চিত হলো ফিক্সড কস্ট, তাই না? আর এটা যে পরিমাণটা এই পরিমাণ ধরে উপর উঠে গেছে। এখন দেখেন টোটাল কস্টের শেপটা নির্ধারিত হচ্ছে আসলে ভেরিয়েবল কস্টের শেপ দিয়ে। ও তো অলওয়েজ 200 এহেড থাকবে, হ্যাঁ ও তো সব সময় থাকবে। তাহলে এটার সাথে এই এই কালোটার সাথে আপনি যদি 200 যোগ করে দেন এই ভোল্টেজ, আচ্ছা এখানে এই এই জায়গাটার সাথে এই পুরো দূরত্বের সাথে এটুকু যোগ করে দিলে আপনি এটা পেয়ে যাবেন। তাহলে টোটাল কস্টটা আমরা যে ভেরিয়েবল কস্ট এবং ফিক্সড কস্ট দেখেন এখানে টোটাল ভেরিয়েবল কস্ট দেওয়া আছে। সমষ্টি করলে কোন ধরনের সমষ্টি আমরা তো সামেশন করি, কোন ধরনের সামেশন এটা? এটা মানে গ্রাফ যদি আমরা করি, আমরা মার্কেট ডিমান্ড কার্ভ কিভাবে পেয়েছিলাম, দ্যাট ওয়াজ দ্য হরিজন্টাল সামেশন অফ দ্য ইন্ডিভিজুয়াল ডিমান্ড কার্ভস, আর এটা হচ্ছে ভার্টিকাল সামেশন, ভার্টিকাল সামেশন অফ ভেরিয়েবল কস্ট এন্ড ফিক্সড কস্ট, টোটাল ভেরিয়েবল কস্ট এন্ড ফিক্সড কস্ট, সো টোটাল কস্ট ইজ দ্য ভার্টিকাল সামেশন। তাহলে মোটামুটি এই হলো কস্টের হিসাব নিকাশের। হ্যাঁ আচ্ছা এই যে কস্টগুলো আমরা আলোচনা করলাম এইগুলো কি শর্ট টার্ম না লং টার্ম আপনার কি মনে হয়? এই কস্টগুলোতে এখানে আমরা কিন্তু ফিক্সড কস্টকে বিবেচনায় রেখে করেছি। আপনারা যেটা বলছিলেন যে আমরা যদি ইফ উই ইনক্রিজ দ্য ফিক্সড ফ্যাক্টর হোয়াট উইল হ্যাপেন, আপ টু নাও উই ডিডন্ট ইনক্রিজ দ্য ফিক্সড ফ্যাক্টর, সো ইন আওয়ার নেক্সট স্টেপ অর নেক্সট লেকচার হোয়াট উইল ট্রাই টু ডু, উইল ট্রাই টু আইডেন্টিফাই ইফ চেঞ্জ দ্য ফিক্সড ফ্যাক্টর হোয়াট হ্যাপেন্স টু কস্ট। সো আপ টু নাও উই হ্যাভ দ্য ফিক্সড ফ্যাক্টর, উই হ্যাভ দ্য ফিক্সড কস্ট, ইফ ইউ ডোন্ট হ্যাভ এনি ফিক্সড কস্ট, ইফ ইউ ডোন্ট হ্যাভ এনি ফিক্সড ভেরিয়েবল, sorry, fixed input, so what will happen? What will happen? All these variables. You will, yeah, do you think that you will have still the fixed cost or not? Fixed cost. You have the fixed cost, the fixed factor, master at the master, you have the master, you have the intersection, you have the room, you have the room, you have the room, you have the fixed input, you have the room, you have the shop, you have the double code. Variable changes. Scale changes. স্কেল চেঞ্জ বুঝেন তো, টোটালটাকে আপনি চেঞ্জ করে দিলেন সমান হিসেবে, তাইলে কি হবে? নতুন সিনারিও, নতুন সিনারিও, সো ইট ডাজ মিন দ্যাট ইউ ডোন্ট হ্যাভ এনি ফিক্সড কস্ট, সো দ্যাট উইল বি আ ডিফারেন্ট টাইপ অফ ফিক্সড কস্ট, সো নাও ইউ হ্যাভ আ ফিক্সড কস্ট, ইউ হ্যাভ দ্য ফিক্সড কস্ট, ইফ ইউ চেঞ্জ এভরিথিং ইট ডাজ মিন দ্যাট দ্যাট টাইম ইউ ডোন্ট হ্যাভ এনি ফিক্সড কস্ট, ইউ হ্যাভ আ সেপারেট টাইপ অফ ফিক্সড কস্ট, সো নাও ইউ আর টেলিং দ্যাট ইয়া দিজ আর দ্য ফিক্সড ইনপুটস, সো দ্যাট টাইম অলসো ইউ উইল টেল দিজ আর দ্য ফিক্সড ইনপুটস, তখনও আমার ফিক্সড ইনপুট থাকবে, তবে এখন যে ফিক্সড ইনপুট ছিল এটা আর থাকবে না, এটা হয়তো ডাবল বা ট্রিপল হয়ে যাবে, অন্য একটা ফিক্সড ইনপুট চলে যাবে। যখন আমরা এই ফেজ থেকে অন্য ফেজে চলে যাবো, এটা আপনি নাও এটা আমি চেঞ্জ করে নেই, যখন আমি চেঞ্জ করে ফেলবো তখন যে সিচুয়েশন দাঁড়াবে সেটাকে আমরা বলে লং টার্ম, আর এখন পর্যন্ত এটাকে বলছি আমরা শর্ট টার্ম সিচুয়েশন। আমরা যেটা করব এই পর্যন্ত আমরা যেটুকু আলোচনা করলাম, উই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ডিফারেন্ট কনসেপ্টস অফ কস্ট ফ্রম টু অ্যাঙ্গেলস, ওয়ান ইজ ওয়েদার দ্য পেমেন্টস আর মেড ইন ক্যাশ অর উই আর ইউজিং আওয়ার ওন ইনপুট, সো উই টকড অ্যাবাউট এক্সপ্লিসিট কস্ট অ্যান্ড implicit cost, and then we discuss this measures, different cost measures, so it was marginal cost, it was average cost, average fixed cost, average variable cost, we started with the total cost,
it got two components, one is fixed cost, another was variable cost. Then we found all these other cost measures, and also we saw the relationship between average cost and marginal cost. We also tried to see the shape of different cost curves, like we saw the total cost curve, total fixed cost, total variable cost, etc. So we already covered all these things, huh? So we'll see what are the concepts or variables from here we'll use in identifying the best decision of the firm. So when the firm makes the decision or profit maximizing decision the firm has to make. So when the firm make the profit maximizing decision, so how these concepts can be used? How, what tools we'll use there? So that's what we will just learn, what is average cost, what is marginal cost. Basically, we will use these two tools, average cost and marginal cost. Okay, this is all about cost. We will not dig deeper into this concept anymore because the time is very limited. So what we will try to do, we will try to use these tools in when we talk about the firm's decision-making process. So